তারপর লাউয়ের খোসা যে কেটে রেখেছিলাম আগের দিন তোমাদের দেখিয়েছিলাম আর কি। ফলত এই কাজগুলো সমস্ত আবার করার অভ্যাস কিছুটা হলেও নষ্ট হয়ে কাল থেকে কাজবাজ যেটুকু যা তোমাদের সাথে শেয়ার করার তো করেছি। পরে তো ভেন্ডিটা কাটবো, কেটে যেহেতু ফুচে নেওয়ার পরে কীরকম কোথায় কি রেখেছি বা রাখি সে কথা নই বলে। আর সামনে এরকম 3টে ছোট গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে দিনটা হচ্ছে 18ই জুলাই, মঙ্গলবার দিন। তো সকাল থেকে রান্নাঘরের কাজকর্ম দিয়েই দিনটা শুরু হয়েছে। ব্যস্ততম দিন তো বটেই, কারণ স্কুল রয়েছে দুজনেরই, কিন্তু তার সাথে আজকের ব্যস্ততার একটা বিশেষ কারণ রয়েছে। মানে অন্য দিনের ব্যস্ততার তুলনায় আজকের ব্যস্ততা আরও অনেকটা বেশি। তার কারণ সকালবেলা রান্নাঘরের যে কাজকর্মগুলো কমপ্লিট করি, তারপরে একটুখানি বসে তারপরে দ্বিতীয় পর্বের কাজকর্ম মানে রান্নাঘর পরিষ্কার, বাসন মাজা এগুলো করি। কিন্তু আজকে সেই বসার সময়টুকু নেই, তার কারণ আজকে একটুখানি বেরোতে হবে, এবং সেই বেরোনোর কারণেই কাজে আরও বেশি দ্রুততা আনার প্রয়োজন আর কি। সেই জন্যেই একেবারে বলতে পারো ঝড়ের গতিতেই কাজগুলো সমস্ত কিছু কমপ্লিট করছি। রান্নাবান্না করতে করতে ওদিকে বাসন মাজার কাজটাও বেশ খানিকটা করে নিচ্ছি। সেটা সাধারণত আমি করে থাকি, তবে এক একদিন হয় কি আরও বেশি তাড়াতাড়ি কাজগুলো করার প্রয়োজনীয়তা আসে, সেরকমই একটা দিন আজকের দিনটা। আর রান্নাবান্না সেই কারণেই আজকে খুব যে বেশি কিছু করব তেমনটা নয়। এখানে দেখো মুসুর ডাল সেদ্ধ, যেটা কিনা আমার প্রত্যেক দিন করতে হয়, সেটা তো করতেই হবে, সেজন্য মুসুর ডাল সেদ্ধটা বসিয়ে দিলাম। আর এদিকে রান্নাঘরের কাজকর্ম কিন্তু অনেকটা হয়ে গেছে, তারপরেই আজকে ভিডিওটা স্টার্ট করেছি। এখানে দেখো আলু ভাজা হয়ে গেছে, তারপর লাউয়ের খোসা যে কেটে রেখেছিলাম আগের দিন তোমাদের দেখিয়েছিলাম সেটা ভাজা করেছি, সেটাও হয়ে গেছে। এদিকে মুসুর ডাল সেদ্ধটা তো বসালাম। আর এইদিকে কি হচ্ছে জানো, একটু ঝোলঝোল করে আলুর তরকারি করছি আর কি, কারণ এই আলুর তরকারির সাথে পরোটা করে টিফিন দেবো আজকে, সেই কারণে আলুর তরকারিটাও এদিকে বসিয়েছি। আর কি হবে জানো, আর হবে আজকে ইলিশ মাছ ভাজা, মানে ইলিশ মাছ ভাজার যে তেল সেইটা দিয়ে ভাত খাওয়া হবে। তো লাউয়ের খোসা ভাজা খেতে না অনির্বাণ ভীষণ ভালোবাসে, আর ইলিশ মাছের তেল হলে তো কথাই নেই। ওই দুটো দিয়ে ভাত খেয়ে যাবে, আর টুবলু ডাল সেদ্ধ, আলু ভাজা আর ডিম সেদ্ধ এটা দিয়ে দেবো। আর টিফিনে এই পরোটা করে নিচ্ছে একটুখানি, তার সাথে আলু চচ্চড়ি এই দিলেই আর কি টিফিনটাও বেশ ভালো হবে আর কি ওদের, কারণ পরোটা খেতে তো দুজনেই ভীষণ ভালোবাসে, টুবলুর তো কথাই নেই। তো এইটুকুনি করতেই না আসলে কি বলতো, শুধু রান্নার কাজ তো নয়, তারপরে আরও অনেক রকম কাজ থাকে, তো সেই সমস্ত কিছু কমপ্লিট করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে। সেই জন্য ভীষণই তাড়াহুড়ো করছি আর কি বলতে পারো, কারণ তাড়াহুড়ো না করলে মানে সময়ের অনেকটা আগেই আর কি শেষ করে ফেলতে পারলে সুবিধা হবে, কারণ পরেও আরও অনেক কাজ আছে। তো কোথায় যাচ্ছি, কী জন্য তাড়াহুড়ো সেটা তো বলছি পরে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, জানতে পারবে। আর পরোটাটা ওদিকে করছি, মানে টুবলুরটাই আগে করছি, কারণ টুবলুকেই আগে দেবো টিফিনটা রেডি করে, এদিকে খেতে দেবো আর কি, তার জন্য মাছটাও ভাজতে দিলাম। ইলিশ মাছ ভাজতে তো সময়ের কিছু ব্যাপার নেই, বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে ইলিশ মাছটা ভাজা হয়ে যাবে আর কি। আর ইলিশ মাছ ভাজার তেল দিয়ে সত্যি ভাত খেতে যা ভালো লাগে, সাথে যদি একটা বেশ ঝাল ঝাল কাঁচা লঙ্কা পাওয়া যায় তাহলে তার কথাই নেই। সত্যি কিন্তু সেরকমভাবে আর কিছুই লাগে না ইলিশ মাছ ভাজার তেল দিয়ে ভাত মেখে খেলে। একা হাতে যেহেতু সমস্তটা দিক সামলাতে হয়, সেহেতু অন্তত সকালের দিকটাতে কোথাও বেরোনোটা না ভীষণই চাপের হয়ে যায়। তবে হ্যাঁ, কিছু কাজ থাকে যেগুলো কিন্তু সকালে বেরিয়েই করতে হয়। সেজন্যই সেই দিনগুলোতে যেদিনকে সকালে বেরোতে হয় সেদিনকে বেশ অনেকটা বেশি তাড়াহুড়ো করতে হয়। আর এই তাড়াহুড়ো করে মানে ধরো যে স্পিডে সাধারণত কাজ করি বা যে সময়ের মধ্যে যে কাজগুলো করি, তার থেকে অনেক কম সময়ের মধ্যে বেশি কাজ করতে গিয়েই আজকের দিনটাতে আমার হয়ে গেছে সমস্যা। যেহেতু আমি ভয়েস ওভারটা দিচ্ছি পরের দিন, সেহেতু এই কথাটা বলতে পারলাম আর কি। এই সময়টাতে তো সব কিছুই ঠিকঠাকই চলছে, বেশ দ্রুততার সাথেই সমস্ত কাজ তাড়াতাড়ি গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। এই সময় দেখো টুবলু জাস্ট স্কুলে রওনা হয়েছে আর কি। কিছু বাসন তো আমি রান্না করতে করতেই মেজে নিয়েছি, আর বাকি আছে কিছু বাসন মাজা আর কি। তো রান্না বান্না যতই কম হোক বেশি হোক যেরকমই হোক না কেন, বাসন আমি দেখেছি কি কারণে আমার বেশ বেশি বেরিয়ে যায়। তো আজকেও তোমরা দেখবে যে কত বাসন মেজে ফেলবো। এখানে দেখো এখন একটা ঝুড়ি বাসন পুরো মাজা হয়ে গেছে, গ্যাসটা মুছে গ্যাসের এই সাইডে সেটা রেখেছি।
সেটা এই ক্লিপটাতে দেখা যাচ্ছে না, পরে তোমাদের দেখাবো। আর এখানে দেখো বেসিনে আরও কিছু বাসন জমেছে, তো সেই সমস্ত বাসনগুলোও আর কি মেজে নেব এখন। তার আগে গ্যাসের যে ঝিকগুলো সেগুলো ভালো করে পরিষ্কার করে ঝিকগুলো গ্যাসে একেবারে পরিয়ে দেবো। আর এই কটা বাসন মেজে রান্নাঘরটা মুছবো। আজকে শুধু ঠাকুর ঘর আর রান্নাঘরটাই মুছবো, অন্য কোনো ঘর মুছবো না, তাহলে আমার আরও অনেকটা দেরি হয়ে যাবে এবং পরিশ্রমও আরও অনেকটা বেশি হয়ে যাবে আর কি। তো যাই হোক, কম সময়ের মধ্যে বেশি কাজ তাড়াহুড়ো করে করতে গেলে যেটা হয় কি অসুবিধা হয় আর কি। তখনই বোঝা না গেলেও পরে সেটার অসুবিধা হয়। তো এখানে বাসনগুলো মেজে নিচ্ছি। আর কি বলো তো হয়েছে আমার সাথে, আমার যেহেতু 2 থেকে 2.5 মাস মতো এরকম কাজ করার দিদি ছিল আর কি, ফলত এই কাজগুলো সমস্ত আবার করার অভ্যাস কিছুটা হলেও নষ্ট হয়েছে। তো সেগুলো আবার নতুন করে শুরু হচ্ছে, সেই জন্য একটুখানি অসুবিধা তো হচ্ছেই। মানে শরীরকেও যে কোনো জিনিস অ্যাডজাস্ট করাতে একটা তো সময় লাগে। এতগুলো দিন আমি করেছি ঠিকই, কিন্তু মাঝখানে যেহেতু 2-2.5 মাসের গ্যাপ পড়ে গেছে, সেহেতু আবার নতুন করে সমস্ত কাজ করতে হচ্ছে। তো সেহেতু একটু তো চাপ পড়ছেই আর কি, সেটা তো হবেই। সেটা অ্যাডজাস্ট করতে আবার কিছুটা সময়ও শরীরকেও দিতে হবে। তো সকাল থেকে এই প্রথম তোমাদের সামনে এসে কথা বলার সময় পাচ্ছি। দেখো ঘড়িতে বেজে গেছে প্রায় 1টা। দেখতে পাচ্ছ, আমাকে দেখতেই পাচ্ছ রেডি হয়েছিলাম। সকাল থেকে কাজবাজ যেটুকু যা তোমাদের সাথে শেয়ার করার তো করেছি, সমস্ত কাজকর্ম কমপ্লিট করেছি। তবে হ্যাঁ, ঘরটা আজকে মুছিনি, কারণ মুছলে আর সময় পেরে উঠতাম না। তো সমস্ত কিছু করে স্নান করে ঘরের পুজো করে 11:30 নাগাদ বেরিয়েছিলাম একটু পুজো দেওয়ার উদ্দেশ্যে। মনটা করছিল যে একটুখানি মায়ের কাছে যাই, মন্দিরে আর কি পুজো দেওয়ার জন্য। তো শনিবার দিনও ভাবছিলাম যাবো, তো শনিবার দিন তো হয়নি। তো এরকমভাবে না হয় না আসলে, সকালবেলার দিকটাতে এত রকম কাজ থাকে, এত কাজের প্রেশার থাকে, কোথাও যাবো বা বেরোবো মনে করলেই চট করে বেরোনো যায় না। আর মন্দিরে তো দেখো খুব বেলা করে গেলে হবে না, একটু সকাল সকাল থাকতে থাকতেই যেতে হবে। তো যাই হোক গেলাম, খুব ভালো মতো পুজো দিয়ে এলাম। ওখানে মন্দিরে বেশ অনেকটা সময় একটু বসলাম, ভালো লাগলো আর কি। তো অনেকদিন থেকে ভাবছিলাম যাবো, সেটা যাওয়া হচ্ছিল না। তো আজকে একদম আমি মানে স্থির করে ফেলেছিলাম যে আজকে আমি যাবোই যেভাবেই হোক। তো রান্নাবান্না একটু তো কম ছিলই আজকে, বুঝতেই পেরেছো। ইলিশ মাছ থাকলে সাধারণত রান্নাবান্না ঝামেলাটা একটু কমই থাকে, তার কারণ ইলিশ মাছের তেল ভাজা দিয়েই খাওয়া হয়েছে, আর এই লাউয়ের খোসাটা ভাজা করেছিলাম। তবে কাজবাজ করতে গিয়ে অনেকটাই কাজ বেড়ে যায়, কারণ পরোটা করলাম, আলু চচ্চড়ি করলাম, তারপর ধরো এত কিছু কাজ করার পর বাসন টাসন বেরোবে, সেগুলো করা, গ্যাস মোছা, সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো প্রচণ্ড দ্রুততার সাথে সমস্ত কিছু করে স্নান করে, আর ঘরের পুজো না করে না বাইরে পুজো দিতে যেতে বা কোনো কাজই করতে যেতে ইচ্ছা করে না, তো সেই জন্য সেটাও করলাম। তো ব্যাস এবার পুজোটা দিয়ে এসেছি, এইবার বলতে পারো একটুখানি নিশ্চিন্ত। আর পুজো দিয়ে আসার সময় আলু একদম ছিল না, আলু পেঁয়াজ এগুলোও কিনে নিয়ে এলাম। তো এইবার ফ্রেশ ট্রেশ হবো, হয়ে একটু বসবো, বসে তারপরে খাওয়া দাওয়া করবো আর কি। তারপরে তো আবার একটু রেস্ট নিতে না নিতেই ছেলেকে আনতে যাবো স্কুল থেকে। আর এখন জানো তো, যে কদিন অন্তত টুকরোর স্কুল থাকে সে কদিন আমি কি করি, সকাল থেকে যদি কিছু শ্যুট করে থাকি, সকালবেলা থেকে তো শ্যুট করি সাধারণত আমি কিছু না কিছু, সেগুলো দুপুরবেলা আমি একটু এডিটটা করে রাখি। তাহলে যেটা হয়, আমার রাত্রিবেলাটা একটু প্রেশার কম হয়, মানে অনেকটা রাত হয়ে যায় না। এখন বুঝতে পারছো, 2-2:30টার সময় শুয়ে সকালবেলা আবার 6:30 পৌনে 7টার সময় বা 7টার মধ্যে উঠে পড়াটা একটু অসুবিধা হচ্ছেই। তো সেই জন্য এটা এখন করছি। তো এখন চলো, এখন একটু রেস্ট নেবো। এই জাস্ট ঢুকেছি বাড়িতে, একটু ফ্রেশ ট্রেশ হবো, তারপরে খাওয়া দাওয়া করে টুবলুকে তো স্কুল থেকে আনতে যাবো। তারপর টুবলুকে স্কুল থেকে নিয়ে এসে বিকেলবেলা আবার আছে ওর সুইমিং ক্লাস, ওকে নিয়ে যাবো নিয়ে আসবো, পর চলতেই থাকবে যেমনটা হয় আর কি। তো চলো এখন আগে একটু ফ্রেশ হয়ে নিই। গুড ইভিনিং এভরিওয়ান। দুপুরের পরে এখন সন্ধ্যেবেলা 7টা বেজেছে, মানে বুঝতেই পারছো ডুবলুকে সুইমিং থেকে নিয়ে এলাম আর কি। তারপরে তো পরপর কাজ ছিল, ওই জন্য তোমাদের সামনে আর আসতে পারিনি। কাজ বলতে তোমাদের বললামই যে ভিডিওটা একটু এডিট করবো, ওই সময় সেটা করলাম, ফ্রেশ ট্রেশ হয়ে খেলাম, এই সমস্ত করেই সময় কেটে গেছে। তারপরে তো টুবলুকে স্কুল থেকে নিয়ে এলাম, ওকে খাওয়ালাম, তারপরে নিয়ে গেলাম সুইমিংয়ে। খাওয়ালাম বলতে ওই সময় ছাতুর শরবত খাইয়েছি, কারণ খুব ভারী কিছু খেলে সুইমিংয়ে যেতে পারে না। তো তারপরে সুইমিং থেকে নিয়ে এসে ভাবলাম যে কিছু বানিয়ে দেবো ওকে। তো আজকে আসার সময় হঠাৎ করে ফুচকা খাওয়ার বায়না করলো, তো যার জন্য ফুচকা খাওয়া হলো। তো সেই জন্য সন্ধ্যাবেলা এখন আর কিছু বানানোর নেই। আর আজকে জানো তো রাত্রিবেলা রান্নাও করা আছে বলতে গতকাল যে লাউ চিংড়ি করেছিলাম সেটা তো অনেকটা আছে, তো ওইটাই আছে। তো ওটা দিয়ে হয়ে যাবে। দেখি যদি প্রয়োজন হয় ডিমের অমলেট বা ডিম আলু সেদ্ধ দিয়ে দেবো, দেখা যাক। ভাত যদি খায় ভাত, যদি রুটি খায় রুটি, সেটা দেখবো পরে। দুপুরবেলা আমার খাওয়া দাওয়ার পরে যে বাসন কোসন বেরিয়েছিল, টুবলু স্কুল থেকে এসে তার টিফিন বক্স সমস্ত কিছু মেজে রেখেই গেছিলাম, মানে এগুলো জলও চলে গেছে, কারণ বিকেলবেলা 4টে থেকে না প্রচণ্ড রোদ্দুর উঠেছিল, মানে একদম চকচকে রোদ্দুর যাকে বলে।
তো যাই হোক এগুলো জায়গা মতো তুলে দেবো। মানে বলতে পারো এই বেলাটাতে খুব যে একটা বিশেষ কাজবাজ আছে তা নয়। চা করবো বলে দেখো চায়ের বাটি তারপর কাপ এগুলো এখানে রেডি করে রেখে দিয়েছি। চাটা করবো এখন, চাটা খেয়ে টুকটুকে নিয়ে একটু পড়াতে বসবো, যেহেতু কোনো কাজ মানে রান্নার কাজ আর কি নেই। এবার সাধারণত রান্নার কাজ না থাকলে টুকটাক কাজ আমি করে থাকি, সেগুলো তো করবোই। আর যেটা করতেই হয় এখন সেটা হচ্ছে আগামীকালের রান্নাবান্নার কিছু জোগাড় যন্ত্র করে রাখতে হয়, তো সেগুলো সমস্ত কিছু করব। তাহলে অনেকটাই হালকা, রান্নার কাজটাই আর কি মেন কাজ। কারণ রান্না করলেই না দেখবে রান্নার পরে বাসনপত্র বেরোতে সেগুলো মাজা, কিচেনটা ক্লিন করা এই সমস্ত থাকে, তো সেগুলো কিছুই নেই। ভাত খেলে শুধু ভাতটা করবো আর কি। আর পরের দিনের রান্নাবান্নার ব্যবস্থা জোগাড় যন্ত্র মানে ওই কাটা বাটা, বাটা তো রেডি আছে, কাটাকাটিটা করে রাখবো, নইলে না সকালে সামলাতে পারি না, তো সেইগুলো করব। তো চলো এখন চাটা বসাই, চা খাই। আর টুকটুকে পড়তে বসিয়েছে দিকে, মানে ও বসেছে, জাস্ট বসেছে, শুরু করেনি এখনো পড়া। তোর কাছে যাবো, ওকে কিছু পড়ানো বাকি আছে, সেইগুলো একটু পড়াবো আজকে। এই সময়টা বেশ অনেকটা পরে, মানে চাটা খাওয়া হয়ে গেছে এই সময়। তো তারপরে না আগামীকালের জন্য ভেন্ডি ভাজা করব বলে ভেন্ডিটা কাটবো, তার জন্য ভেন্ডিটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি আগে, কারণ ধোয়ার পর জল ঝরবে, তারপরে তো ভেন্ডিটা কাটবো। কেটে যেহেতু ফ্রিজে রেখে দেবো আর কি, সেজন্য পুরোপুরি জল ঝরার পর কেটে নেব। তো সেই জন্য ভেন্ডিটা এখানে কেটে নিচ্ছি। আর এই সময় থেকেই না মোটামুটি আমার শরীরটা আর কি ভীষণভাবেই খারাপ হতে শুরু করেছে। মানে এতটাই খারাপ লাগছে যে কিছুই ভালো লাগছে না, মনে হচ্ছে কোনো মতে রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করে নিই আর কি। আর এইখানে কি করতে বসেছি বলো তো, ফ্রিজটা একটু পরিষ্কার করব। তবে হ্যাঁ, ফ্রিজ কিন্তু যে কোনো রকমভাবেই পরিষ্কার করার জন্য অবশ্যই বন্ধ করে নেওয়ার দরকার। কিন্তু আমি না ভাবলাম ফ্রিজের ভেতরে তো বেশি ময়লা নেই, তাই একটুখানি মুছে নিই, তাই ফ্রিজটা বন্ধ করিনি আর। কিন্তু বন্ধ করা উচিত সবসময়, যেভাবেই পরিষ্কার করা হোক না কেন, কারণ যেহেতু ডোরটা ওপেন করা রয়েছে। তো কি করছি বলো তো, ডিপ ক্লিনিংয়ের কিছু ব্যাপার নেই, সামান্য একটু জিনিসপত্র এদিক ওদিক হয়ে গেছে ব্যবহার করতে করতে, যে কোনো জায়গায় যেরকম হয় আর কি। তো সেটাই একটুখানি মুছে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে তারপরে জায়গা মতো জিনিসগুলো একটু গুছিয়ে রাখবো, তাহলে জায়গাও পাওয়া যাবে অনেক। আর এখানে দেখো সেই সমস্ত জিনিসগুলো যেগুলো রাত্রিবেলা লাগবে সেগুলো ফ্রিজ থেকে বারও করে নিলাম। লাউ চিংড়ি আছে, আর গতকাল ইলিশ মাছ ভাপা করেছিলাম না, তো সেই 4 পিস করেছিলাম, তো 3 জনে 3 পিস খেয়েছিলাম, আর একটা পিস টুবলুর জন্য রয়েছে। কারণ আজকে সকালবেলা ইলিশ মাছ ভাজা টুবলু খায়নি, ইলিশ মাছ ভাজাটা না ও খুব একটা খেতে চায় না, তো তার জন্য এই ভাপাটা আজকে রাত্রিবেলা ও খাবে, তো সেটাও বার করে ফেললাম। তো বার করে রাখলাম, তাহলে গরম করতেও সুবিধা হবে। আর এখানে বাকি জিনিসগুলো ফ্রিজে একটুখানি মুছে পরিষ্কার করে জায়গাটা গুছিয়ে নিচ্ছি। সবসময় না ডিপ ক্লিন করার প্রয়োজন পড়ে না, খুব একটা তো ময়লা হয় না, সেক্ষেত্রে এইভাবে মুছে নিয়ে একটু জায়গা জিনিস জায়গা মতো রেখে নিলেও কিন্তু বেশ ভালো পরিষ্কার বা অনেকটা অর্গানাইজড দেখায়। তো ফ্রিজটা একটুখানি সাজিয়ে গুছিয়ে নেওয়ার পরে কীরকম কোথায় কি রেখেছি বা রাখি সেটা তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো এই ওপরের যে একদম ট্রেটা, সেটার মধ্যে সমস্ত ড্রাই ফ্রুটগুলো রয়েছে, মানে কাজু কিশমিশ থেকে শুরু করে এখানে তোমার খেজুর, তারপর আঞ্জির যেগুলো থাকে সেগুলো রয়েছে। আর একটা শিশিতে দেখো মৌরি এরমভাবে রেখেছি এখানে। আর তারপর ওই বেকিং পাউডার, বেকিং সোডা, ছোট একটা আচারের শিশি, এই সমস্তগুলো একদম এই ওপরেরটাতে রয়েছে। আর নিচেরটাতে রান্না করা খাবার কিছু থাকলে তো রাখি, তার সাথে দেখো এই মশলা এইভাবে রাখি আমি ছোট্ট একটা বাস্কেটের মধ্যে অর্গানাইজ করে, তাহলে এইটা বার করে নিলেই সমস্ত কিছু একসাথে পাওয়া যায়। এখানে সর্ষে, আদা, রসুনও খোসা ছাড়িয়ে রাখা আছে। আর এরকম একটা ফ্রিজে রাখা আছে ট্রে প্লাস্টিকের, তার মধ্যে করে ড্রাই স্পাইসেস যেগুলো থাকে আমার রেডি করা সেগুলো। এখানে দেখো সেই বিরিয়ানি মশলা বানিয়েছিলাম সেটা রয়েছে, তারপর ভাজা জিরে, ভাজা ধনে ভেজে যে রেখে দিই, বা ভাজা পাঁচফোড়ন, সেই সমস্ত মশলাগুলো এরকম একটা ছোট্ট বাস্কেটের মধ্যে করে এখানে রেখে দিই। আর এইটার ওপরে ওই বাস্কেটটা রেখে দেবো, তাহলে কি হবে, জায়গাটাও অনেকটা কম লাগবে, জায়গাটা অনেকটা অর্গানাইজড লাগবে। এই তাকটা তো পুরো ফাঁকাই রয়েছে, দেখো এখানে রান্না করা খাবার রাখা যায় আর রাখি আর কি। তার নিচেও কিছু রয়েছে আর কি, এখানে ডাল রয়েছে, তারপর টক দই রয়েছে, ময়দা মেখেছিলাম সকালে সেটা রয়েছে। আর একদম নিচের তাকে এখানে গুড় রয়েছে এই কোটোগুলোতে, কারণ গুড়টা আমি ফ্রিজে রাখি, তোমাদের সাথে আগেও সেটা শেয়ার করেছি। আর এখানে দেখো কেটে রাখা কিছু সবজি আছে, সাইডে ওই ডিমের যে বক্সগুলো সেগুলোও রয়েছে। আর এখানে তার যে নিচে একটা ড্রয়ার মতো রয়েছে, সেখানেও এরকম কিছু প্যাকেট রাখি। বাইরে না এখন কোনো জিনিসই সেভাবে রাখতে পারছি না, কারণ প্রচণ্ড পিঁপড়ে হচ্ছে। তো এখানে দেখো এই কাঁচা বাদাম রয়েছে, তারপর ছাতুর প্যাকেট, বেসনের প্যাকেট, চিড়ে, এগুলো সমস্ত কিছু, চিজ এই ট্রেটার মধ্যে করে, ড্রয়ারটার মধ্যে করে রাখি। আর এই যে বাক্স একটা মানে বক্স রয়েছে না, সেই বক্সটার মধ্যে করে এই যে প্যাকেটগুলো কাটা হয়েছে সেগুলো, ওই চালের মানে ওই বাসমতি রাইসের যে প্যাকেট, গোবিন্দভোগ চাল, তারপর পাস্তা, যে লুজ যেগুলো রয়েছে আর কি সেগুলোও রাখি। ময়দা একটুখানি রয়েছে,
সমস্ত কিছু এরকমভাবে রাখলে খুঁজে পেতেও সুবিধা হয়, দেখতেও সুন্দর লাগে, জায়গাটা গোছানোও লাগে, এবং সবচেয়ে বড় কথা জায়গা পাওয়াও যায় বেশ অনেকটা বেশি। আর তার নিচে তো ভেজিটেবিল বক্স, সেখানে তো ভেজিটেবিল থাকেই। আর সাইডের যে ডোরটা, তাতে দেখো ডিম রাখার যে ট্রে, সেটাতে তো ডিম থাকেই। আর এখানে দেখো ওই ব্রেড ক্রাম্ব রয়েছে, তারপর কেওড়া জল, সসের একটা শিশি, আর কোকো পাউডার, এইগুলো রেখেছি। আর নিচে এই জায়গাটাতে পুরোপুরি সস থাকে, বা যে মশলার পাউচগুলো কিনে নিয়ে আসি না, মানে আদা রসুন বাটার যে পাউচ, সেগুলো থাকে। আর একটা দেখো জলের বোতল রাখা রয়েছে, কাজ করতে আসতো যে দিদি, সে আর কি ফ্রিজের জল খেতো বলে এটা রাখা ছিল। তো যাই হোক, এখন আর বার করে রাখা হয়নি, ফ্রিজের জল আমরা কেউ খাই না। তো এখানে দেখো আলু ভাজা কাটা হয়েছে আর কি, মানে কেটে জল ঝরাতে দিয়েছি, জলটা পুরোপুরি ঝরে গেলে এটা ফ্রিজে তুলে রাখবো। এখানে ভেন্ডিটাও কেটে রেখেছি আগামীকালের জন্য আর কি, এগুলো সমস্ত কিছু রেডি করে রেখেছি। ভেন্ডিটা তুলে দেবো এখনই, আলুটা জল ঝরলে এরকম একটা বক্সের মধ্যে করেই ফ্রিজে রাখবো, তাহলে সকালবেলা সুবিধা হবে। আর ওদিকে রাত্রিবেলা জানো তো আজকে ভাত খাওয়া হবে ঠিক হয়েছে, তার জন্য ভাতও বসিয়ে দিয়েছি, কারণ ভাত না খাওয়া হলে ইলিশ মাছ ভাপাটা আর কি টুবলু খেতে পারবে না, অসুবিধা হবে, সেই জন্য আমরা সবাই আর কি ভাত খাবোই ঠিক করে ফেলেছি। তো এখানে ফ্রিজে জিনিসটা তুলে রাখলাম। আর এইখানে দেখো তোমাদের সাথে শেয়ার করছি আমি আমার লোহা বাঁধানোটা। তোমাদের মধ্যে এক বন্ধু আমাকে বলেছিলে লোহা বাঁধানোটা দেখানোর জন্য, তো ভাবলাম এটা একটু দেখিয়ে নিই, মনে পড়লো এখন আর কি। আমার লোহা বাঁধানোটা না ফুল কভার, মানে এরকমভাবে ফুলটাই আর কি সোনা দিয়ে কভার করা, এগুলোকে ফুল কভার লোহা বাঁধানোই বলে। আর সামনে এরকম 3টে ছোট ছোট ফুল আছে, এটাই আর কি ডিজাইন, ভীষণ সিম্পল। আর সেই জন্যই না সবসময় পরে থাকা যায়, সবসময় পরে থাকানোর জন্য এরকম সিম্পল ছাড়া অসুবিধা হয়। আমার আরও একটা আছে, কখনো সেটা পরলে তোমাদের দেখাবো, সেটাতে একটু ডিজাইন করা আছে, সব সময় পরে থাকা যায় না, অসুবিধা হয় আর কি। আর যেহেতু কাজের হাত বুঝতেই পারছো, আর এই ডিজাইনটার জন্য আমার ভীষণই পছন্দ। আর এটা না অঞ্জলি জুয়েলার্স থেকে বানিয়েছিলাম, 7-8 বছর তো হয়েইছে। আর এটা আমি টানা পড়ছি, মানে সব সময়। আর আমার তো কাজের হাত তোমরা দেখতেই পাও, সবসময়ই প্রায় জলের কাজ করতে হয়, তো কিছুই হয়নি। আগে হাফ কভারের আমি ব্যবহার করতাম, সেগুলো একদমই টিকতো না, 2-3 বছরের মধ্যেই সাইড থেকে ভেঙে আসতো। যেহেতু এটা ফুল কভার, কোনো অসুবিধা এটাতে হয় না, তাই তোমরা দেখতে চেয়েছিলে বলে দেখিয়ে দিলাম। আর এইখানে রান্নাঘরের এখনকার অবস্থাটা দেখো, এই লাউ চিংড়িটা গরম করেছি, মানে মাইক্রোওভেনেই করেছি। আর এখানে ভাতও উপর দিয়ে দিয়েছি। এখন আপাতত রান্নাঘরের এই অবস্থা, খাওয়া দাওয়ার পরে আর কি তারপরে বাকি কাজ যেগুলো থাকবে সেগুলো আর কি করব। আর চলো এখন বারান্দায় যাব জামা কাপড়গুলো মেলতে, কারণ মেশিন চালিয়ে দিয়েছিলাম টুবলু সুইমিং থেকে আসার পরেই, সুতরাং অনেকক্ষণ ধরেই কাচাটা রেডি হয়ে আছে। আর এই সময় থেকে আমার শরীরটা অসম্ভব খারাপ লাগছে, ভাবছি যে তাড়াতাড়ি কাজ গুছিয়ে শুয়ে পড়বো। শুয়েও পড়েছিলাম আজকে 11টার মধ্যে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। আশা করছি তোমরা যারা আমার সাথে এতক্ষণ থাকলে তাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। টাটা অ্যান্ড গুড নাইট।